নমস্কার বন্ধুরা, আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মাই বার্ডস মাই লাভ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আপনাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার 3টা ককাটেল বেবি কেমন ইনজিওর্ড হয়েছিল। হিলিং টাচ টাইটেল ছিল ভিডিওটার, আপনারা দেখেছেন। আজকে আপনাদেরকে দেখাবো সেই ককাটেলের বেবিগুলো কি সুন্দর সেরে উঠেছে এবং ওরা স্বাভাবিকভাবে আবার ঘোরাফেরা করছে। চলুন দেখা যাক। দেখুন বন্ধুরা, এটা সেই পাখিটা যা ডানাগুলো আপনারা আগের ভিডিওতে দেখেছেন ইনজিওর হয়ে গেছিলো। দুটো ডানা ইনজিওর ছিল। দেখুন অল্প অল্প লাল লাল ছোপ ছিল। ডানাটা পুরো পরিষ্কার হয়ে গেছে, ঘাটাও সেরে গেছে এবং ও বাসার থেকে নিজে বেরিয়ে এসছে, কিছুটা নিজে খেতেও শিখেছে। আর এইটা সেই ছোট্ট পাখিটা যার একটা ডানা অল্প ইনজিওর ছিল। এই দেখুন কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, এরও ডানাটা পুরোপুরি সেরে গেছে। এও বক্স থেকে বেরিয়েছে, নিজে অল্প অল্প খেতে শিখেছে, কিন্তু এখন ওর মা মাঝে মধ্যে খাওয়ায়। আর এইটা দেখুন, এই লেজে লাল দাগ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এইটা সেই পাখিটা যার মাথাটা ইনজিওর। আপনারা ওই ভিডিওতে দেখেছিলেন, ওর মাথাটায় অন্য পাখিটা কামড়ে দিয়েছিল। ওর মাথাটা আপনারা দেখুন, ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। মাথাটার কাছে ক্যামেরাটা নিয়ে গিয়ে মাথার ঘাটা সম্পূর্ণ সেরে গেছে এবং অল্প অল্প লোমও গজাতে শুরু করেছে। ও অনেকটাই বড় হয়ে গেছে, তাই আইডেন্টিফাই করার জন্য ওর লেজে একটা লাল দাগ আমরা দিয়ে রেখেছি। এই দেখুন মাথাটা দেখুন, একদম পুরোপুরি সেরে গেছে, একটুও কোনো ক্ষতচিহ্ন নেই এবং অল্প অল্প লোমও বেরিয়েছে। এ দেখুন আবার উড়ারও চেষ্টা করছে। এই ছোটো পাখিটা যার একটা ডানা ইনজিওর ছিল, ও অল্প অল্প উড়ারও চেষ্টা করছে। উড়তেও পারে একটু একটু, খুব বেশি দূর উড়তে পারে না। মানে অ্যাকচুয়ালি ওর ওড়ার মতো পুরোপুরি এজে এখনও আসেনি, কিন্তু বক্স থেকে বেরিয়েছে, নিজে অল্প অল্প খায়। বেশিরভাগ ওর মাই খাওয়ায়, কিন্তু নিজে অল্প অল্প খেতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।